হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে 5 টাকা দিয়ে একটি এলইডি লাইট ঠিক করা যায়। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য একটা নষ্ট এলইডি বাল্ব নিয়েছি। এলইডি বাল্বটা কিন্তু জ্বলছে না। দেখুন, আমি সুইচ টিপে আপনাদের দেখাচ্ছি, এলইডি বাল্বটা জ্বলছে না। এই যে উপরে যে এলইডি পাত, ওইটা চেঞ্জ করতে হবে। তো আমি আপনাদের চেঞ্জ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখান থেকে একটা এলইডি পাত নিচ্ছি। নেওয়ার পরে পুরোনো যে এলইডি পাত আছে ওইটা খুলে নেব। তো যে কোনো ইলেকট্রনিক দোকানে এই এলইডি পাতটা পাওয়া যাবে। তো আপনারা ওইখান থেকে 5 টাকা দিয়ে কিনে নেবেন। পুরোনো যে এলইডি পাতটা আছে ওইটা বাদ দিয়ে দেব। দিয়ে নতুন যে পাতটা আমরা নিছি ওইটা এখানে ঝালাই করে লাগিয়ে দেব। দিলে আমাদের এলইডি লাইটটা ঠিক হয়ে যাবে। তো এবার তার দুটো আমি ঝালাই করে নিচ্ছি। দুটো তার লাগানো হয়ে গেলে এবার মুখটা লাগিয়ে এলইডি লাইটটা চেক করে আমি আপনাদের দেখাবো ঠিক হলো কিনা। তো দেখুন, আমাদের এলইডি লাইটটা ঠিক হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব